করতেছেন ভাই? ভাই চা বানাচ্ছি ভাই, দেখেন এটা সাদা মানে সাদা গরম পানি দেখতেছেন না ভাই? জি জি। এই দেখেন এটা কি হয়ে যাবে, দেখেন একবারে দেখেন, এই দেখেন ভাই। ওয়াও, মানে হচ্ছে ইনস্ট্যান্ট আপনি গরম পানিতে চা ভাই বানাচ্ছেন ভাই। ঠান্ডা পানিতে কিন্তু ভাই এটা কিন্তু মানে গোলবেন টিপ একটা কিন্তু দেখছেন কি জি। পরিমাণ। ওয়াও, একেবারে এগুলা ইনস্ট্যান্ট। কি ভাই, কল হিটার? এটা হচ্ছে ইনস্ট্যান্ট কল হিটার ভাই। সকালবেলা কিন্তু অফিসে যাওয়ার জন্য ভাই অনেকক্ষণ ওয়েট করতে হয়, এখন আর সেই ওয়েটের দিন শেষ। একবার মানে instant। শীতের দিনে আলাদাভাবে পানি গরম করতে হবে না, চায়ের জন্য পানি গরম করতে হবে না, এটা দিয়ে হয়ে যাবে ভাই। ইনস্ট্যান্ট এটা দিয়ে হয়ে যাবে। আপনি ধরেন সকালবেলা গিজার অন করে কিন্তু 5-10 মিনিট ওয়েট করতে হয়, এখনো ওয়েট করতে হবে, ইনস্ট্যান্ট গরম পানি পাবেন। এটা সেট করে কিভাবে এটা ভাই? কলেও সেট করতে পারবেন, প্লাস আপনি বেসিনেও সেট করতে পারবেন তাই? কিন্তু। হ্যাঁ, আর এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে মিয়া করে একটা প্রোডাক্ট, এর কাছে এসে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট মিয়া করে প্রোডাক্ট, কিন্তু এখানে হট প্লাস কোল্ড গরম পাবেন প্লাস ঠান্ডা পানি পাবেন কিন্তু। কষ্টের দিন শেষ। কষ্টের দিন শেষ একেবারে। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কষ্টের 5 দিন দিন শেষ। ডিজিটাল বাংলাদেশ। জি, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন কিন্তু আমাদের। ওকে, প্রাইসটা বলে দেন ভাইয়া। প্রাইসটা